কিছু কিছু ছেলে আছে একজনকে করে পোষায় না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আচ্ছা ভাই, একসঙ্গে এতগুলোকে করিস কিভাবে? খারাপ ভাবিস না, আমি কিন্তু ইনবক্সে মেসেজের কথা বলছিলাম। रुको जरा सबर करो। এদেরকে বলছি, শোন, তোদের তো একজনকে দিতে ভালোই লাগে না, এতজনকে তোরা দিস কেমনে? এই খারাপ কিছু ভাবার দরকার নেই, আমি কিন্তু ফোনে কথা বলে সময় দেওয়ার কথা বলছি কিন্তু। কেমন দিলাম?